बिस्मिल्लाहिर रहमानिर रहीम अस्सलाम वालेकुम सुप्रिय छात्रछात्रीबृंद सरकारी हरियाणा कलेज आयोजित मार्केटिंग अनलाइन क्लासे तुम्हारा स्वागत जानाई। आमरा आज के आलोचना करब जे क्रेता बेलु जोगाजोग बा समन्वित बाजारजातकरण कि जिनिस एखाने थाकबे जे आसले समन्वित प्रसार किभाबे करब समन्वित बाजार कि एटा किभाबे आमरा समन्वित बाजार करब सामाजिक दायित्वशील बाजारजातकरण किभाबे हबे एइसब निये आमरा आजके कथा बोलब। तो प्रथम बोली प्रसार बोलते कि बुझी बा प्रमोशन बोलते कि बुझी प्रमोशन हे मान पण्य जन् क्या मान बहिर्पक्ष जरा आनान्य पक्ष आदर का क्या पोछा अर्थात बाजारजातकरण मिश्रण चार्ट हथियार मध्य एक गुरुत्वपूर्ण हथियार हे प्रसार प्रतिष्ठान पण्य व सेवा सम्पर्के ग्राहक अवहित करा परचित करा और स्मरण करान क्षेत्र में प्रसार व्यवहित है। ये सब कार्यक्रम मध्यमें ग्राहक मनोभव प्रभावित करा जाए बाजारजातकरण जो पांच टी हथियार आगो हम विज्ञापन व्यक्तिगत विक्रय विक्रय प्रसार जनसंजोग और प्रत्यक्ष बाजारजातकरण एगुल सब ही प्रसारे काज करे। हेनरी असेल बोलछे पण्य पण्यर अवस्थान ग्रहण जानानोर जोन्नो कोम्पानी व्यवहार करा कौशल हच्छे प्रसार एंड पच्छे आमरा जेटा जानबो जे प्रसार होते गेले ताहले कयेकटा बैशिष्ट्य आमादेर प्रयोजन हबे तार एकटी हच्छे प्रसार हच्छे बाजारजातकरण मिश्रणेर एकटा हाथियार दुई हच्छे एर माध्यमे ग्राहकदेर अभिहित करा जाय एबं परिचित करा जाय तारपर एते प्रतिष्ठान पण्य एवं तार कार्यक्रम सम्पर्के तथ्य थाके तारपर पण्य प्रसारेर माध्यमे मनोभाव परिवर्तन करा जाय एवं विज्ञापन व्यक्तिगत विक्रय विक्रय प्रसार जनसंजोग एवं प्रत्यक्ष बाजारजातकरण ये पांचटी हच्छे प्रसारेर हाथियार। एखन आमरा आलोचना करब जे प्रसार मिश्रण बोलते आमरा कि बुझब प्रमोशन मिक्स अर्थात दुईटा शब्द आछे एकटा प्रमोशन एकटा हच्छे मिक्स। प्रसार हच्छे प्रतिष्ठान पण्य व्यय कार्यक्रम सम्पर्के ग्राहकदेर अवहित करा बा परिचित करा और मिश्रण हच्छे कोनो एकटी काज बा विषयके सर्वोच्च कार्यकर एवं उपयोगी करार जन्य जेसब उपादान प्रयोजन तादेर संमिश्रण एंड प्रसार मिक्स सम्पर्के हेनरी असेल बोलछे बाजारजातकरण मिश्रणेर अंश प्रसार मिश्रण हच्छे कौशल समय समन्वय जा कोम्पानी तार सुविधा जानानोर जन्य व्यवहार करे एर मध्ये विज्ञापन विक्रय प्रसार प्रचार एवं व्यक्ति विक्रयटा कि आछे अंतर्भुक्त आछे। ताहले एर कयेकटा बैशिष्ट्य आछे एर प्रसार मिश्रण विज्ञापन व्यक्ति विक्रय विक्रय प्रसार जनसंजोग प्रत्यक्ष बाजारजातकरणेर संमिश्रण एटा दुई हच्छे निर्दिष्ट पण्यर क्षेत्रे निर्दिष्ट पण्यर प्रसार व्यवहार करते हैं सब जगह एक ही रकम होना। तीन नम्बर हे ग्राहक अवहित परिचित स्मरण करार्जन प्रसार मिश्रण काजे लागे। चार हे ये पण्य सेवा प्रोडक्ट सम्पर्के धारणा और कोम्पानी सम्पर्के कि विभिन्न बार्ता थे एंड प्रश्न हे प्रसार मिश्रण हथियारगुलू की हथियार आनेकगुलो तर मध्य एक विज्ञापन हथियार एडवर्टाइजिंग एडवर्टाइजिंगे तुम्हार कि थाकबे एकटा थाकबे परिव्यापकता थाकबे सम्प्रसारित अभिव्यक्ति थाकबे आर नैवित्यिकता थाकबे। दुई नम्बर थाकबे हलो विक्रय प्रसार बा सेल्स प्रमोशन एखाने तीनटा जिनिस थाकबे थाकबे जोगाजोग बा कम्युनिकेशन उद्दीपना बा इन्सेंटिव एबं इनभाइटेशन बा आमंत्रण थाकबे। तारपर आमादेर लागबे हलो व्यक्तिगत विक्रय बा पार्सोनल सेलिंग पार्सनल सेलिंगे तीनटा जिनिसेर प्रयोजन हबे प्रथमटी हच्छे व्यक्तिगत आंतक्रिया बा पार्सनल इंटररिएक्शन तारपर थाकबे लालन पालन बा कल्टिवेशन तारपर थाकबे सारा बा रेसपन्स। चार नम्बरे आमादेर लागबे जनसंजोग बा पब्लिक रिलेशन एखानेओ तीनटा जिनिसेर प्रयोजन हबे उच्च मात्रार विश्वासयोग्यता लागबे बा हाई क्रेडिबिलिटी लागबे क्रेतार उपस्थितिके धरार योग्यता अर्थात एबिलिटी टू क्याच बायार्स अफ गार्ड के धरते हबे तारपरे नाटकीयकरण करते हबे बा ड्रामाटाइजेशन करते हबे अर्थात जनसंजोगेर माध्यमे नाटकीयभावे बार्ता तुले धरते हबे नाटकीयभावे। आर प्रत्यक्ष बाजारजातकरण बा डायरेक्ट मार्केटिंगेर क्षेत्र चारटा जिनिस माथाय राखते हबे
একটা হচ্ছে যে নির্দিষ্ট ব্যক্তি অর্থাৎ প্রত্যক্ষ বাজারজাতকরণে সর্বশেষ সর্বসাধারণের জন্য কিন্তু করতে হবে না, এই মার্কেটিংটা করতে হবে পার্টিকুলার একটা ব্যক্তিকে উদ্দেশ্য করে। র্যাপিড কমিউনিকেশন বা তারপর দ্রুত যোগাযোগ করতে হবে এখানে, তারপর ক্রেতা উপযোগী পণ্য বা কাস্টমাইজ করতে হবে, এক এক ক্রেতার জন্য এক এক রকম, সব ক্রেতার জন্য একই রকম পণ্য হবে না, তারপর এটা ইন্টারঅ্যাক্টিভ হবে, আন্তঃক্রিয়াশীল হবে, এতে আন্তঃক্রিয়া অর্থাৎ বাজারজাতকারী এবং ভোক্তার মধ্যে কথোপকথন হবে এবং ক্রেতার সাড়ার প্রেক্ষিতে বার্তা কী হবে পরিবর্তন করা যাবে। তারপরে আমরা আলোচনা করব প্রসার মিশ্রণে কী কী জিনিস প্রভাব বিস্তার করে, অর্থাৎ মার্কেট প্রমোশন মিক্সে কী কী জিনিস প্রভাব বিস্তার করে। প্রথমে হচ্ছে যে পণ্যের যে প্রকৃতি, সেটা কিন্তু আমরা জানি যে পণ্য হচ্ছে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা যেই সব জিনিসের আছে এগুলো সবই হচ্ছে পণ্য, এটা ভোগ্য পণ্য আছে এবং শিল্প পণ্য আছে। তো ভোগ্য পণ্যে কী করতে হয়, বিজ্ঞাপন দিতে হয়, বিক্রয় প্রসার করতে হয়, ব্যক্তিগত বিক্রয় করতে হয়, জনসংযোগ করতে হয়। আর শিল্প পণ্যের ক্ষেত্রে ব্যক্তিগত বিক্রয় করতে হয়, বিক্রয় প্রসার করতে হয়, বিজ্ঞাপন দিতে হয়, শেষে জনসংযোগ করতে হয়, এইভাবে গুরুত্বটা ঠিক করতে হবে। অর্থাৎ এক এক পণ্যের জন্য এক এক রকম সিরিজ হবে আর সব জন্য সবার জন্য এক কৌশল হবে না। তারপরে ধাক্কা বনাম টানা কৌশল বা পুশ ভার্সেস পুল স্ট্র্যাটেজি, এটা হচ্ছে দুটি মৌলিক প্রসার মিশ্রণ হচ্ছে কৌশল ধাক্কা ও টানা কৌশলের মধ্যে থেকে যে কোনো একটিকে বেছে নিতে হবে। অর্থাৎ ধাক্কা কৌশল হলো খুচরা উৎপাদনকারী খুচরা বিক্রেতা ও পাইকারদের উদ্দেশ্যে ব্যক্তিক বিক্রয় এবং ট্রেড প্রমোশন পরিচালিত করে, যাতে যারা পণ্য ভোক্তার কাছে বিক্রয় উৎসাহী হয় এবং এই কৌশলে বিশ্বাস করা হয় যে মধ্যস্থ কারবারীদের আকর্ষণের সুবিধা দিলে তারাই ভোক্তার কাছে পণ্য বিক্রয় করবে। আর এটা হচ্ছে পুল ট্র্যাজেডি, সে এক্ষেত্রে মনে করা হয় যে ভোক্তার নিকট পণ্যের চাহিদা সৃষ্টি করে গেলে তারাই বন্টন প্রণালীর মাধ্যমে পণ্য টেনে নিবে, এক্ষেত্রে কোম্পানির ধাক্কা কৌশল ব্যবহার করলে প্রসার মিশ্রণে ব্যক্তিগত বিক্রয় এবং ট্রেড প্রমোশনের গুরুত্ব বাড়বে, আর টানা কৌশলে ব্যবহার করলে বিজ্ঞাপন বিক্রয়ের প্রসারের গুরুত্বটা বাড়বে। তারপরে পণ্যের জীবনচক্র এখানে মাথায় নিতে হবে, যে পণ্যের জীবনচক্রের বিভিন্ন স্তর আছে, আমরা জানি যে এটা সূচনা আছে, প্রবৃদ্ধি আছে, পূর্ণতা আছে এবং পতন আছে, কোন পর্যায়ে কোন রকম মিক্স আমরা ব্যবহার করব সেটা কিন্তু কী রাখতে হবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে আমাদের প্রসার বাজেট কীরকম, অর্থাৎ প্রমোশনের জন্য কী বাজেট দেওয়া হচ্ছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, বাজেট বেশি হলে এটা ভালোভাবে করা যাবে না তো এটা করা যাবে না। তারপরে নেচার অফ মার্কেট বাজারের যে প্রকৃতি আছে সেটা মাথায় নিতে হবে, যে কোন বাজারে আমরা বাজারজাতকরণটা করতেছি, তো বাজারের বিস্তৃতি অর্থাৎ মার্কেটটা কত বড় না ছোট এটাও কিন্তু কী একটা মাথায় রাখার বিষয় আছে। তার প্রতিযোগীদের প্রসার মিশ্রণ, অর্থাৎ আমাদের কোম্পানি ছাড়াও অন্যান্য যারা প্রতিযোগী আছে তারা কীভাবে বাজারজাতকরণে আসতেছে তাদের মিশ্রণটাকেও চিন্তা রাখতে হবে। তারপরে একক প্রতি মূল্য, বেশি মূল্য বেশি হলে স্বাভাবিক এটা মানে ব্যক্তিক বিষয়ে কার্যকর বেশি হবে, মানে এটা অন্য তখন অ্যাডভার্টাইজ বেশি কার্যকর হবে না। প্রসারের লক্ষ্য, আমরা কোথায় প্রসার করে নিয়ে যেতে চাই সেটা একটা জরুরি বিষয়। তারপর ব্যয়, প্রসার মিশ্রণ নির্ধারণের ক্ষেত্রে ব্যয়কে বিবেচনা করতে হবে, বিজ্ঞাপনের ব্যয় জনসংযোগ ব্যয়ের চেয়ে অনেক বেশি হয় তো এটাও মাথায় রাখতে হবে। তারপরে প্রসার হাতিয়ারের যে বৈশিষ্ট্যগুলো আছে ওগুলো আমার ব্যবহার করতে হবে এবং সরকারের যে নীতিমালা আছে এটাও কি একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে কাজ করে। এখন আমরা জানবো যে সমন্বিত বাজারকরণ বা ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশন কী। এটা হচ্ছে রেগিনা ইসমাইলের মতে সমন্বিত বাজারজাতকরণ যোগাযোগ হচ্ছে বাজারজাতকরণের উদ্দেশ্যাবলী অর্জনের জন্য বিভিন্ন যোগাযোগ পদ্ধতি, বিজ্ঞাপন, বিক্রয় প্রসার, জনসংযোগ, প্রত্যক্ষ বাজারজাতকরণ এবং ব্যক্তি বিক্রয়ের প্রয়োগ। অর্থাৎ এই পাঁচটা যে হাতিয়ার আছে এই পাঁচটা হাতিয়ারকে আমরা কীভাবে ব্যবহার করব এটি হচ্ছে কি সমন্বিত যোগাযোগ ব্যবস্থা বা সমন্বিত বাজারজাতকরণ যোগাযোগ। এন্ড এটার জন্য আমাদের কী লাগবে, নতুন বাজারজাতকরণ যোগাযোগের জন্য ল্যান্ডস্কেপ করতে হবে, তারপরে বাজারজাতকরণের যে যোগাযোগের যে মডেল আছে সেই মডেলে পরিবর্তন আনতে হবে, তারপর যোগাযোগ করতে হবে, প্রয়োজনীয় যোগাযোগ সারতে হবে, তারপরে যেটা যে যোগাযোগের মাধ্যমে সবার কাছে পৌঁছার মাধ্যমে কী করতে হবে সমন্বিত বাজারজাতকরণ প্রক্রিয়া শেষ করতে হবে।
তাহলে এখানে যেটা মাথায় রাখতে হবে যে সমন্বিত যোগাযোগে কিন্তু আমাদের প্রমোশনের যতগুলো প্রসারের যতগুলো কৌশল আছে সবগুলো কৌশলকে আমাদের কি ব্যবহার করতে হবে। তারপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে যোগাযোগ প্রক্রিয়ার দৃষ্টিভঙ্গি অর্থাৎ এ ভিউ অফ দ্য কমিউনিকেশন প্রসেসে কী কী থাকে। প্রথমে প্রেরক থাকে, তারপরে সংগতিকরণ করা হয়, বার্তা প্রেরণ করা হয়, মেসেজ দেওয়া হয়, মিডিয়া থাকে একটা, সংকেতের অর্থোদ্ধার করতে হয়, প্রাপক থাকে, তারপর সাড়া দেওয়া হয়, ফলাবর্তন থাকে এবং যদি কোনো নয়েজ থাকে সেটা ঠিক করা হয় আর কি। এই উন্নয়নের পদক্ষেপ নিব আমরা, এটা কীভাবে নিব বাজেটকরণ উন্নয়নের পদক্ষেপ, প্রথমে আমরা অভিষ্ট অডিয়েন্স আমরা শনাক্ত করব, তারপর যোগাযোগ উদ্দেশ্যগুলি নির্দিষ্ট করব, তারপরে বার্তা ডিজাইন করব। বার্তা ডিজাইন করার পরে বার্তা এটাতে আবার যদি রিচেক লাগে রিচেক দিব, মানে অর্থাৎ বার্তাটা যাতে সুশৃঙ্খল হয়। তারপরে মাধ্যম পছন্দ করব যে কোন মাধ্যমে বার্তাটি দিব, তাই বার্তার উৎস নির্বাচন করব, তারপরে ফলাবর্তন সংগ্রহ করে শেষ করব আর কি। তাহলে এইভাবে বাজারজাতকরণ করলে এটা কী হবে, মানে এটা ভালো হবে আর কি, এবং এই পণ্য কিন্তু মার্কেটে তখন অধিক দিন অধিক সময় নিয়ে থাকতে পারবে। সর্বশেষ আমরা আলোচনা করব সামাজিক দায়িত্বশীল বাজারজাতকরণ যোগাযোগ, অর্থাৎ এখানে আমরা সামাজিক দায়িত্বশীল হব, সোশ্যাল রেসপন্সিবিলিটি। এটা কিন্তু বর্তমানে কারবারের একটা সর্বত্রই এটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে যে সোশ্যাল রেসপন্সিবল মার্কেটিং কমিউনিকেশন। তো বিজ্ঞাপনের ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু বিজ্ঞাপন দিব না যেটা কী হয় না, আমাদের দেশের সাথে সমাজের সাথে ভ্যালুজের সাথে খাপ খায় না আর কি। আর ব্যক্তিগত বিক্রয়ের ক্ষেত্রে আমরা এমন কিছু বলবো না বা মিথ্যা বলবো না যা মানে অর্থাৎ কোনোভাবেই প্রতারণা কিছু করবো না, সমাজের সাথে অসঙ্গতিপূর্ণ কিছু করবো না, বরঞ্চ কি মানে অর্থাৎ এমনভাবে বিক্রি করবো যাতে মানে নিজেদের নৈতিকতা বজায় থাকে এবং যে কোম্পানি আছে তারা যাতে কি মানে অর্থাৎ এই ইয়ে থেকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সর্বোপরি সমাজ যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, এটাই হচ্ছে কি সোশ্যাল রেসপন্সিবিলিটি। এই ছিল আজকের আলোচনা, আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।